ওয়াশ করে দাও তো। ইয়ে তাই তাই করে দাও, তাই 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 তাই। ফ্যান কই ফ্যান? ইয়ে কই ফ্যান কই আমাদের? আক্কা আর টাকটাকি হাত দিয়ে দেখা, হাত দিয়ে দেখা, হাত দিয়ে দেখাও টাকটাকি কই। আর তুমি একটুখানি করে দাও তো, বলো পাপ্পা। পাপা চা খাওয়ার পর কেমন করে? করে। আর বলো পাপা, বলো পাপা, পাপা বলে দাও, পাপা বলে দাও, পাপা বলো মাম্মা। হ্যাঁ মাম্মা বল, মাম্মা মাম্মা। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ত্রিশিকাস মাম্মা। আমি হলাম রিম্পা। তো তোমরা সব কেমন আছো বলো? আমরা কিন্তু ভালোই আছি। ত্রিশিকার হাসি স্টার্ট হয়ে গেছে ব্লগ করা দেখে। আর আজকে হলো রবিবার, ওই জন্য তারকও ঘরে রয়েছে। আর আজকের দিনটাকে ভালোভাবে সেলিব্রেট করব। আর আরেকটা জিনিস তোমাদেরকে আমি বলতে চাই যে আমার 1K সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। 1K হলো আমাদের নতুন ইউটিউবারদের জন্য একটা ফার্স্ট মাইলস্টোন বলতে পারো। আর এইটা কমপ্লিট করাটা মানে আমাদের কাছে সত্যি খুবই মানে খুশির একটা মানে হয়তো ভবিষ্যতে হয়তো অনেক সাবস্ক্রাইবার হবে যদি তোমাদের সাপোর্ট থাকে, অবশ্যই হবে। কিন্তু এই ফার্স্ট যে 1K সাবস্ক্রাইবারটা এটা কিন্তু সবার জন্য খুবই স্পেশাল। তো আমার জন্য খুবই স্পেশাল। তো তার জন্য আমি তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ দিতে চাই। তারও সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যে তোমাদের কাছ থেকে আমরা এত ভালোবাসা পাচ্ছি, এত পাচ্ছি, কোনোদিনও ভাবিনি, বিশ্বাস করো। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের যদি সাপোর্ট থাকে, আশীর্বাদ থাকে, তাহলে আমরা আরো এগোবো। এটা কিছুই নয়, আরো অনেক দূর যেতে হবে আমাদেরকে। তোমরা আমাকে উইশ করাও স্টার্ট করে দিচ্ছ। তো তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। তো এবার আমি যাব রান্নাঘরে রান্না করতে। সকালে ব্রেকফাস্টটা বানাবো। সকালে আজকে আমরা করবো ডিম টোস্ট, সেটা বানানো হবে। আর বুঝতে পারছো হয়তো যে আমার নাক পুরো একদম মানে সর্দিতে একদম ইয়ে হয়েছে। আমার এমনিতেই ঠান্ডা লাগার ধাঁচ আছে, বুঝতে পারছো তো, গলাটাও একটু বসা বসা রয়েছে। তো কালকে কি হয়েছে, স্নান করেছি, স্নান করার পর তিশিকার ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়েছে, ওকে শোয়াতে এসেছি। তো আমাকেও শুতে হয়েছে। তো ফ্যানের তলায় এসে স্নান করে শুয়েছি, তার সঙ্গে সঙ্গে ঠান্ডা লেগে গেছে। তো ওই জন্য একটুখানি কালকে মাথাটাও যন্ত্রণা করছিল। তো তার জন্য আমি আজকে একটা টিপস বানাবো নিজের জন্য, যাতে আমার এই সর্দি হয়েছে, নাক বন্ধ রয়েছে, এটা থেকে আমি একটু দেখবে কেমন লাগে না, একটা কোনো কিছু খাবারের টেস্ট পাওয়া যায় না। এখন মনে হয় যত ঝাল ঝাল খাবার আছে সেগুলো খাই। তো তার জন্য একটা দারুণ একটা মায়ের টিপস বানাবো, সেটা আমি নিজের জন্য বানাবো, তোমাদের সাথে শেয়ার করবো। তিশিকা আমাকে কথা বলতে দিচ্ছে না। কি কথা বলবে? বলে না, তুমি বলে নাও, তুমি বললে না, বলে না। টুকি টুকি খেলবে, টুকি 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 টুকি। আচ্ছা ওইখানে হাই করে দাও তো, তুমি হাই করে দাও তো, হাই করে দাও, হাই। তো আমি ওটা বানাবো, তোমাদের সাথে আমি শেয়ার করব। খুবই একটা ভালো, খুবই এফেক্টিভ দেবে এই সর্দির টাইমে। মনে হয় কি একটু ঝাল ঝাল খাই, তো তার জন্য একদম পারফেক্ট রেসিপি। আর তার সাথে হবে আমাদের একদম পাতলাও নয়, ঠিক মাঝারি মটনের ঝোল আর গরম ভাত রসুন দিয়ে। তো মানে আজকে দিনটা একদম ভালোভাবে কাটবে। তো সঙ্গে থেকেও পুরোটা দেখো। চলো স্টার্ট করি। দেখো তারক আজকে আমার জন্য কি এনেছে, ফ্রাইং প্যান। তোমরা জানো যে আমার ফ্রাইং প্যানটা সেদিনকে নষ্ট হয়ে গেছে বলে, সেদিনকে আমার পর্দা বিরিয়ানিটা একদম খারাপ হয়ে গেছে বলে আমি ওকে বলেছিলাম ফ্রাইং প্যান আনতে। তো আমাকে এনে দিয়েছে। এটা প্রেস্টিজের, স্টিকারগুলো আমি তুলে নিয়েছি। আর তার সাথে এটাও এনে দিয়েছে, খুবই কাজের জিনিস। কিরকম হয়েছে বলো?
এই যে দেখাই। আর এই যে এই ব্যাক সাইডের এইটা ইন্ডাকশন বেস তো আছে, আর ব্যাক সাইডের এটাও ভালো হয়েছে। একটা আছে আমার মায়ের যেটা, ওটা একটু আলাদা বলে ওটা ছেড়ে গেছে, প্রেস্টিজেরই। তো আমার এইটা বেশ ভালো লেগেছে। ফ্রাইং প্যানটা আমি উদ্ঘাটনও করে দিয়েছি আজকের ডিম টোস্ট বানানোর জন্য। যে নিয়ে আমরা বসে পড়েছি খাবার দাবার আমাদের। আর তুমি খাবে পাউরুটি? ডিম খাও, ডিম খাও, তুমি ডিম খাও। তো 1 আগস্ট হলো আমার বার্থডে। তো তারক বলছে এটাই নাকি আমার বার্থডে গিফট, মানে এই ফ্রাইং প্যানটা। আমি বলছি এটা আমার জন্য আর কি গিফট হলো, এটা তো তোমাদেরই গিফট হলো, বানিয়ে তো তোমাদেরকেই খাওয়াবো। কি বলবো বলো, গিফট দিচ্ছে তাও এরকম, যাতে আরো ভালো ভালো জিনিস বানিয়ে খাওয়াতে পারি। সবাই ইউজ করতে পারে না। তো ঠান্ডা লাগার থেকে উপকার পাওয়ার জন্য আমি এখানে 2 চামচ কালো জিরে নিয়ে নিচ্ছি, কিছুটা গোলমরিচ নিয়ে নিচ্ছি, 4টে রসুন নিয়ে নিচ্ছি, আর একটা কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি। তোমরা এখানে শুকনো লঙ্কা ইউজ করতে পারো। এবার এগুলোকে আমি শুকনো খোলাতে একদম রোস্ট করে নিচ্ছি, কোনো তেল দিইনি, শুকনোই একদম। আর এটা ভালোভাবে রোস্ট করে নেবো যতক্ষণ না কালো জিরেগুলো দেখবে চটচট করে লাফি লাফি উঠবে, তো মানে ভালোভাবে হয়ে গেছে। তো এইভাবে আমি এটাকে রোস্ট করে নিচ্ছি। তারপর এটাকে একটা পেস্ট বানিয়ে নেবো, ফাইন পেস্ট একদম। তো এই যে এই পেস্টটা বানিয়ে নিচ্ছি, এর মধ্যে সামান্য নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবো, নিয়ে গরম ভাতের সাথে খাবো। ওহো, জাস্ট মানে এত ঝাঁঝ এটা থেকে উঠছে, মানে সর্দি এমনিতেই একদম রামবান একদম সর্দির জন্য। এবার আমি এখানে মটনটা বানানোর প্রিপারেশন করছি। প্রথমে আলু আর পেঁপে দেবো আমি মটনের মধ্যে। তো সেগুলোকে আগে নুন হলুদ দিয়ে ভেজে তুলে নিচ্ছি। তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা দারচিনি, এলাচ আর লবঙ্গ। এবার কেটে রাখা পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি, সামান্য নুন দিয়ে দেবো পেঁয়াজগুলো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা, রসুন, টমেটো পেস্ট বানিয়ে রেখেছি, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর সামান্য পরিমাণ জল দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে এটাকে কষাবো। মশলাটাকে যত ভালো করে মশলা কষানো হবে যে কোনো রান্নার ক্ষেত্রে, সেই রান্নার টেস্ট কিন্তু খুব ভালো হয়। এবার এর মধ্যে দিয়ে 1 চামচ জিরে গুঁড়ো আর 1/2 চামচ মতো হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এটাকে ভালোভাবে কষিয়ে নেব, অনেকক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মটনগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, নিয়ে ভালোভাবে এটাকে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। কিছুটা সেদ্ধ হয়ে যাবে মটন এরকম কড়াইতে কষাতে কষাতেই। তো ঢাকা দিয়ে দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নেব। তো মটনটা দেখো ভালোভাবে একদম কষানো হয়ে গেছে, প্রায় কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে প্রেসার কুকারের মধ্যে দিয়ে বাকিটা সেদ্ধ করে নেব। এখানে যতটা পরিমাণ ঝোল খাবে সেই পরিমাণ গরম জল আমি এখানে দিয়ে দিচ্ছি। আমরা যেহেতু একটু পাতলা পাতলা খাবো তো বেশি করে জল দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, নুনটা একটু বেশি পরিমাণেই লাগবে। এবার এর মধ্যে ভেজে রাখা আলু আর পেঁপেগুলো দিয়ে দেবো, আর দেবো একটা গোটা রসুন। এই রসুনটা দিলে কিন্তু এটা খেতে খুব ভালো টেস্ট হয় ঝোলের মধ্যে। সবার লাস্টে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মিট মশলা। ব্যাস, এটা নাড়ি চাড়িয়ে আমি প্রেসার কুকারটা বন্ধ করে দেব আর 7 থেকে 8টা সিটি দিয়ে দেবো। তারপর ঢাকনা খুলে হালকা গরম মশলা দিয়ে নামিয়ে নেব। হয়ে যাবে আমার মটনের পাতলা ঝোল। তো এই হলো মটনের ঝোলটা, এরকম পাতলা পাতলা ঝোল করেছি আজকে।
আর এই গোটা রসুনটার কথা এর আগের বার অনেকেই বলেছিলে, এই গোটা রসুনটা আমি মটনের মধ্যে দিই, আর এটা দিয়ে ভাত মাখি খেতে কিন্তু দারুণ লাগে। যদি না কোনোদিনও খেয়ে থাকো এইভাবে, তাহলে অবশ্যই খেয়ে দেখবে। এই যে, তো চলো আমরা লাঞ্চ করে নিই। আজকে আগে গরম ভাতের সাথে আগে এটা খাও, এটা রসুন দেওয়া আছে তো, খুব ভালোই লাগবে, এটা দারুণ লাগে। কি কি দিয়ে বানিয়ে নাও? কালো জিরে, গোলমরিচ, সব একদম ঝালের ঝালের জিনিস, সর্দি চলে যাবে। একদম সর্দি চলে যাবে তো। ঝাল দেখেছো কি? বাই বাই করে দাও তো। ওইটা নেয় না, হাত দেয় না, হাত দেয় না। বাই বাই করে দাও, বাই বাই, বাই বাই, বাই বাই, টাটা টাটা, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। আবার চুল ধরে টানাটানি কেন হচ্ছে? বল টাটা করে দাও, টাই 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 টাই। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। মটনটা জাস্ট দারুণ হয়েছিল, আর ওই যে ওই কালো জিরে আর গোলমরিচের বাটাটা দিয়ে ভাতটা খেতে দারুণ লাগলো। একদম পুরো সর্দি সর্দি একদম সব চলে গেছে আমার। এত ঝাল ঝাল, মানে এই সর্দি মুখে দেখবে একটু ঝাল ঝাল ভালো লাগে তো, দারুণ লাগছিল। আর মটনটাও আজকে ভালোই ঝাল দিয়েছিলাম। আর এরকম প্রথমে কষিয়ে নিয়ে প্রেসার কুকারে করলে পরে দেখবে ভালো, খুব মানে মটনটা ভালো সেদ্ধ হয়, আমার যেটা মনে হয়। পরে কষালে পরে অতটা ভালো হয় না, কিন্তু যখন মাখা মাখা করতে চাও তখন পরেই কষাতে হয়। আজকে যেহেতু আমি ঝোল করে দেবো বলে পরে আমি আগে কষিয়ে নিয়ে তারপর প্রেসার কুকারে দিলাম। তো মাংসটা তো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম এইভাবে মানে ছেড়ে চলে আসছিল, একদম মানে ওই সুতোর মতো করে একদম ছেড়ে ছেড়ে পুরো চলে আসছিল, এত ভালো সেদ্ধ হয়েছে। যদি এরকম সর্দি কাশি থাকে, একটুখানি যদি ঝাল ঝাল খেতে ইচ্ছা হয়, তাহলে অবশ্যই এই কালো জিরে আর গোলমরিচের পেস্টটা বানিয়ে গরম ভাতের সাথে খাবে, খুবই ভালো লাগে আর খুবই এফেক্টিভ একটা টিপস। আমি খেলাম, আমার সর্দি যা ছিল সব একদম শেষ, আর হচ্ছে না। খুব ভালো লাগলো খেয়ে পরে, খুব মানে আরাম লাগলো বেশ একটা। তো এইভাবেই আজকের দিনটা আমাদের কেটে গেল। তাহলে আর বুঝতেই পারছো, ঘর ঠর সব অন্ধকার করে এবার ঘুমানোর পর্ব স্টার্ট হবে। তুলসিকারও ঘুম পেয়ে গেছে, তাহলে আমি আজকে বিদায় নিচ্ছি, ওকে ঘুম পাড়াবো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কিরকম লাগলো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটা আছে সেটা ক্লিক করে অল করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই বাই।